হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর হ্যাঁ, বড়দের জানাই সুবিচার প্রণাম। আর আমার থেকে ছোট যারা রয়েছে বা আমার সমবয়সী যারা রয়েছে তাদের সকলকে জানাই সুবিচার। আর আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ফ্লিপকার্ট বিগ বিলিয়ন অফার চলছিল। সেখান থেকে আমি কী কিনেছি বলো তো? আমি কিনেছি ড্যান্ড্রফ শ্যাম্পু আর কিনেছি কেশকিংয়ের অনিয়ন হেয়ার অয়েল। তো আনবক্সিং করবো তোমাদের সামনে, ঠিক আছে? তো তার আগে কিছু কথা বলে নিতে চাই। তো আমি কিন্তু এর আগে কেশকিং হেয়ার অয়েল মেখেছি, কিন্তু অনিয়ন যে হেয়ার অয়েলটা সেটা আমি মাখিনি। তো আমি আনবক্সিং করবো তোমাদের সামনে। আগে আনবক্সিংটা করে ফেলি। আনবক্সিং করছি। অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, ঠিক আছে? এটা আমি অর্ডার করেছিলাম 600 ml। এটার দাম পড়েছে 292 টাকা, ঠিক আছে? 292 টাকা। আর এটা হচ্ছে কেশকিং অনিয়ন হেয়ার অয়েল, ঠিক আছে? আর এটার দাম পড়েছে, এই দেখুন, এটা হচ্ছে কেশকিংয়ের আয়ুর্বেদিক অনিয়ন অয়েল। এটার দাম পড়েছে হচ্ছে 349 টাকা। এটা হচ্ছে 300 ml, এটা হচ্ছে 600, মানে শ্যাম্পু নিয়েছে 600 ml। আসলে তোমরা সকলেই জানো অনিয়ন মানে পেঁয়াজ আমাদের চুলের পক্ষে খুবই ভালো। পেঁয়াজ মাখলে চুলের গ্রোথ হয়। তো পেঁয়াজ মাখলে আমার ঠান্ডা লাগে, তো সেই কারণে এই তেলটা আমি ইউজ করব, তাতে আমার ঠান্ডা লাগবে না। আর সব থেকে ভালো, এটা হচ্ছে আয়ুর্বেদিক অয়েল, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর আমরা সকলেই জানি পেঁয়াজ আমাদের চুলের পক্ষে খুবই ভালো। তো সেই কারণে আমি অনিয়ন হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, যাতে চুলের গ্রোথও হবে। গাইস, তোমরা তখন দেখলে যে আমি আনবক্সিং করছিলাম শ্যাম্পু আর অয়েলের। তো অয়েলের আরেকটা প্যাকেট ছিল, সেটা আমি খুলতে ভুলে গেছিলাম। তো তারপরে আমি ভিডিওটা করে অ্যাড করে দিয়েছি। তো দেখো তেলটা দেখতে কীরকম, এই যে এরকম দেখতে। আর এটাও কিন্তু অনিয়ন শ্যাম্পু রয়েছে, ঠিক আছে? কিন্তু আমি অনিয়ন শ্যাম্পুটা কিনিনি, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। তার কারণ আমার ভীষণ হেয়ার ফল হচ্ছে, সেই কারণে আমি হচ্ছে এই ড্যান্ড্রফের শ্যাম্পুটা নিয়েছি। কারণ আর ড্যান্ড্রফ শ্যাম্পুটা ইউজ করলে আমার ড্যান্ড্রফটাও তাড়াতাড়ি সেরে যাবে। তো আমি এখনও এগুলো ইউজ করিনি, তোমাদের সামনেই আমি আনবক্সিং করলাম। আমি হচ্ছে এটা ইউজ করব, আজকেই মাখবো। মানে আমি এই ভিডিওটা স্টার্ট করেছি সন্ধ্যা থেকে, তো আজকে আমি তোমাদের এটা আনবক্সিং করে দেখালাম। আর আজকে রাত্রিবেলায় আমি শ্যাম্পু তো আর মাখবো না, এই অনিয়ন অয়েলটা মাখবো। তো দেখা যাক মেখে কী উপকার হয়। যদি আমি উপকৃত হই এই তেল আর শ্যাম্পু মেখে, তাহলে আমি তোমাদের রেকমেন্ড করবো যে তোমরা এই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু আর অনিয়ন হেয়ার অয়েল মাখো। তো আফটার 1 উইক আমি তোমাদের জানাবো যে মেখে আমি কীরকম ফল পেলাম। যদি ভালো ফল পাই তোমাদের আমি নিশ্চয়ই জানাবো। গাইস, আমি যে এটা হচ্ছে আনবক্সিং করলাম, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছে। এটার দাম দিয়েছে 349 টাকা। যদিও তোমরা দেখতে পারবে না। আর এই দেখো, এটা ভালো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এ দেখো, 292 টাকা দাম নিয়েছে। জানি না আমি তোমাদের কীরকম দেখাতে পাচ্ছি। তো গাইস, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর হ্যাঁ,